মাধুরী আছে, ধরিব দুহাত দিয়ে ওই উজ্জ্বল নক্ষত্র, আসিব পাহাড়ের চূড়াতে, দেখিব দিগন্ত পারে সূর্যের পরিবার, হাঁটিব নদীর কিনারায়, মৃদু বাতাসের স্পর্শে শিহরণে নিব, তোমার গান শুনিব, একটি কবিতা লিখিব, তোমার দু চোখের গভীরে হারিয়ে আকাশকে জানিব, বাতাসের সুর শুনিব, পাখিদের সাথে গল্প করিব, ফুলের সুবাসের সাথে তোমার অস্তিত্ব বুঝিব, চলার পথে তোমার সাথে কত লক্ষ কোটি ভালো লাগার বিষয় পথে, সকাল থেকে সন্ধ্যা তবু যেন রয়ে যায় একটি ছেলেমেয়ে সন্ধ্যা, চলো তবে চাঁদের আগে হাঁড়ি পাতিল খেলা হোক মন্দা, তোমার হাঁড়িতে ভাত আমার পাতিলে তরকারি, এমন খেলা খেলিব যদি বরাবরই, নক্ষত্ররা দেখিবে ডাগর চোখে সরাসরি, তোমার লাজ কথা আসবে একবার। একটি স্বপ্ন দেখেছিলাম, মৌমাছি ফুলেতে বসেছিল, শীতে বরফ হয়ে মাটিতে ঢলে পড়েছিল, গরু চলার পথে তাহার উপর নেদেছিল, নাদের উষ্ণতায় মৌমাছির জীবন পেল, সেই জীবন্ত মৌমাছি বাদুড়ের মাথায় ফুল ফুটিয়েছিল, মৃত কঙ্কাল বাদুড়কে দেখে আটকে আমার মুখে মাথা লুকিয়েছিল, হাঁড়ি পাতিল পুড়ে ছাই হয়েছিল, তাই আজ নতুন হাঁড়ি পাতিলের আয়োজন। ও চাঁদ মামা, আর একবার আলো দাও না, হাঁড়ি পাতিল খেলিতে খেলিতে আমার জীবন্ত জ্যোৎস্নাটাকে প্রাণ ভরে দেখি।